আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফের জন্য নাটকের 883তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার শেষ পর্যন্ত তুতুল এবং আয়ানের বিয়েটি হচ্ছে না, কারণ তুতুলের মা আয়ানকে যে কথাটি দিয়েছিল সে কথাটি আর তুতুলের মা রাখতে পারবে না। তুতুলের মা আয়ানকে কথা দিয়েছিল যে সে মণিকে জাতীয় দলে চান্স পাইয়ে দেবে, আর এই কথা অনুযায়ী তুতুলের মাকে দেখা যাবে সে এবার বিগ বসের কাছে যাবে এবং মণির ব্যাপারে সুপারিশ করবে, অর্থাৎ বিগ বসের কাছে গিয়ে বলবে মণিকে যেন বিগ বস জাতীয় দলে চান্স পাইয়ে দেয়। আর মনির কথা শুনে বিগ বস রীতিমতো রেগে যাবে। বিগ বস বলবে এটা কিছুতেই সম্ভব না, আমি কিছুতেই মনিকে জাতীয় দলে নিব না। আর এই কথা শুনে এবার তুতুলের মা অনেক কষ্ট পাবে। তুতুলের মা বলবে দয়া করে এটা বলবেন না, আপনার কাছে পাই না বলে তো কোনো কথাই নেই, আপনি একটু চেষ্টা করলেই মনিকে জাতীয় দলে নিতে পারবেন। আর এই কথা শুনে এবার বিগ বসকে দেখা যাবে সে অনেক বেশি রেগে যাবে তুতুলের মায়ের প্রতি। বিগ বস বলবে আপনি বেশি কথা বলবেন না, আপনি যদি বেশি কথা বলেন তাহলে আপনার মাথার উপরে আমার যে হাতটি রয়েছে সেই হাতটিও কিন্তু আমি সরিয়ে দেব, যার কারণে আপনার যে চাকরিটি রয়েছে আপনি সেই চাকরি হারিয়ে আপনি কিন্তু পথে বসে যাবেন। আর এই কথা শুনে তুতুলের মা খুব ভালো করেই বুঝতে পারবে সে কিছুতেই মনিকে তার জাতীয় দলে নিবে না। আর অন্যদিকে জালাল চৌধুরীকে দেখা যাবে সে একবার দাদাভাইকে নিয়ে গাড়িতে উঠবে এবং দাদাভাইকে নিয়ে আদালতের দিকে রওনা করবে। তখন দাদাভাই এবার জালাল চৌধুরীকে বলবে স্যার আমি আপনাকে একটা কথা বলতে চাই। তখন জালাল চৌধুরী বলবে কী কথা? তখন দাদাভাই বলবে আসলে আপনি কি সত্যিই জালাল চৌধুরী? না, জালাল চৌধুরীর কোনো ভাই। আর এই কথা শুনে এবার জালাল চৌধুরী রেগে যাবে। জালাল চৌধুরী বলবে মোটেও আমার সাথে ইয়ার্কি করবেন না। আর এই কথা শুনে দাদাভাই বলবে না স্যার, আমি আপনার সাথে ইয়ার্কি করছি না, আসলে বাংলা সিনেমায় তো আমরা প্রায় দেখি যে বড় ভাইকে মারলে হুবাহু বড় ভাইয়ের মতো চেহারা ছোটো ভাই এসে তার প্রতিশোধ নেয়, তো আমি ভেবেছিলাম আপনি হয়তো জালাল চৌধুরীর ছোটো ভাই। আর এইসব কথার কোনো পাতাই দেবে না জালাল চৌধুরী এবং এক পর্যায়ে দেখা যাবে জালাল চৌধুরী এবার দাদাভাইকে নিয়ে আদালতে উঠবে। আর অন্যদিকে দিলার বেগমকে দেখা যাবে আর কেউ বিশ্বাস না করলেও দিলার বেগম বিশ্বাস করবে যে মণি ও আয়নের মধ্যে একটা প্রেমের সম্পর্ক রয়েছে, কারণ আয়ন এবং মণি যখন কথা বলতে থাকবে তখন পেছন থেকে দিলার বেগম সকল কথা শুনে ফেলবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফের জন্য নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।